আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একেবারে কাশির একটি চমৎকার সিরাপ নিয়ে আসছি আমি। আজকে এই সিরাপটি নিয়ে কথা বলবো। ব্রঙ্কোফালা আদা থেকে তৈরি এই সিরাপটি অত্যন্ত কার্যকরী। যারা ঠান্ডায় ভুগছেন এবং নাক দিয়ে পানি পড়ছে এবং অ্যালার্জিজনিত সমস্যার কারণে খুব চমৎকার একটি সিরাপ। আপনারা একবার অন্তত ট্রাই করুন, দেখুন ৩ বার খাবেন। ২ চামচ করে ৩ বার খাবেন, অবশ্যই আপনাদের কাশ দূর হয়ে যাবে। আর ব্রঙ্কোফালা সিরাপটি খাওয়ার পর অবশ্যই আপনারা পানি ২ ঘন্টা পর্যন্ত খাবেন না। পানি যদি খান তাহলে আগেই খেয়ে নিবেন, পরে আর সিরাপটি খাওয়ার পর পানি খাবেন না। ওষুধের পাশাপাশি নিয়মটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা নিয়মটি অবশ্যই ফলো করবেন, দেখবেন আপনাদের কাশি একদম দূর হয়ে যাবে। আর বোতলটি অবশ্যই ভালো করে জাকিয়ে নেবেন। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।